সেদিনও ছিল দুপুর এমন, বৃষ্টি সারাক্ষণ। তাই তো চলে গিয়েছিলাম চাকে দিতে আমার মন। অনেক দিন মিডিল ক্লাস চায়ওয়ালাতে যাওয়া হয়নি, তাই আজকে গিয়েছিলাম মিডিল ক্লাস চায়ওয়ালাতে চা খেতে। আমি অতটাও চায়ের ফ্যান নয়, চা প্রেমী নয়, কিন্তু বৃষ্টির ওয়েদার থাকলে একটু চা তো চলেই। তবে সেদিন গিয়ে চায়ের সাথে আর টাটা নিয়ে নিই। বাড়িতে মা ছিল, মায়ের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই ওখানে পার্সেল করে নিচ্ছিলাম। এখানে ভাইকেই বলেছিলাম একটু ভিডিওটা করে দিতে, ওই একটু ভিডিওটা করে দিয়েছিল। তারপর রাতের খাবারটা বেশ ভালো ছিল, বন্ধুর বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল আমার জন্য এই ডালের পরোটা। এটাকে কি বলে যায় না, আমাকে খেতে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। বেশ সুন্দর ছিল, ডালের পরোটাটা দিয়ে আলুর দমটা মাস্ত খেতে লাগছিল। তো আজকের জন্য এতটাই, টাটা। See you soon, the next video. Bye.